In the previous section, we study about basis and principle of DNA fingerprinting. Today, we study about DNA fingerprinting process. To discuss this process, first we know first time DNA fingerprinting introduced or invented by scientist Alec Jeffrey. In India, it is first time introduced by Lalji Singh and Kashyap. এর অ্যাপ্লিকেশন হলো যে প্যাটার্নিটি আর ম্যাটার্নিটি টেস্ট, পিতৃত্ব মাতৃত্ব নির্ণয় করা যায়। প্যাটার্নিটি ম্যাটার্নিটি টেস্ট identify criminals কে identify করা যায় এবং determining the population and genetic diversity পপুলেশন এবং জেনেটিক ডাইভার্সিটিকেও ডিটারমাইন করা যায়। এছাড়া দে আর অলসো ওয়াইডলি ইউজড ইন অ্যান্ড ভেরিয়াস ফরেন্সিক রিসার্চ রিসার্চেও এটা ইউজড হয়। তো এটা হচ্ছে যে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংকে আবিষ্কার করে, এটা মনে রাখতে হবে, ইন্ডিয়া থেকে ফার্স্ট ইন্ট্রোডিউস করে এবং এর অ্যাপ্লিকেশন কী। এরপরে আমরা আসছি স্টেপস অফ ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং। তো স্টেপসগুলো কি, এক নম্বর হচ্ছে যে কি আইসোলেশন অফ ডিএনএ, ডিএনএকে ফার্স্টে আইসোলেট করতে হবে ওখান থেকে, ফ্রম সেল, সেল থেকে ডিএনএকে আইসোলেট করতে হবে। সেকেন্ড, যদি ডিএনএ পরিমাণ কম থাকে তাহলে কি হয়, অ্যাম্প্লিফাই করা হয়, অ্যাম্প্লিফিকেশন অফ ডিএনএ বাই পিসিআর পলিমারেজ চেইন রিঅ্যাকশন। এটি একটি ইনভিট্রো ডিএনএ ক্লোনিং প্রসেস যেটা আবিষ্কার করেন সায়েন্টিস্ট ক্যারি মুলিস। এখানে একটা উৎসেচক ব্যবহৃত হয়, তার নাম কি ট্যাক পলিমারেজ, যেটা একটা থার্মো অ্যাসিডোফিলাস ব্যাকটেরিয়া থেকে পাওয়া যায়, নাম হচ্ছে থার্মাস অ্যাকোয়াটিকাস। আমরা যখন বায়োটেকনোলজি চ্যাপ্টার করব সেখানে পিসিআরের স্টেপস আছে, ডিন্যাচুরেশন, অ্যানিলিং অ্যান্ড এক্সটেনশন, এরকম ছবিও আছে, তখন সেখানে এটা আলোচনা করা হবে। এনসার্টিভে বলেছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং এই যে প্রসেসটা, এর সেন্সিটিভিটি বা এই প্রসেসটা ভালো, এই প্রসেসটা ভালোভাবে কাজ করতে গেলে পিসিআরের দরকার। সেই জন্য এই লাইনটা লিখে রাখো, দ্য সেন্সিটিভিটি অফ পিসিআর টেকনিক ইজ এনহ্যান্সড অর ইনক্রিজড বাই পলিমারেজ চেন রিঅ্যাকশন হুইচ ইজ এ ইনভিট্রো ডিএনএ ক্লোনিং প্রসেস। এটা একটা ইনভিট্রো মানে দেহের বাইরে কি করা হয়, ডিএনএকে ক্লোন করা হয়, ইনভিট্রো ডিএনএ ক্লোনিং প্রসেস। দ্য সেন্সিটিভিটি অফ ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং ইজ ইনক্রিজ বাই পলিমারেজ চেইন রিঅ্যাকশন। সেকেন্ড স্টেপস হচ্ছে যে কি ডাইজেশন অফ ডিএনএ বাই আরই রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস, উৎসেচকের সাহায্যে আরএনএকে ছোট ছোট পিস এ কাটা হয়। এই আরএনএ কয়েকটা উদাহরণ হলো আমরা বায়োটেকনোলজিতে পড়ব, ইকো আর ওয়ান, হিন্ড 1, 2 এবং 3 আছে, হিন্ড 2,
SMA BAM H1 ECO RV PTCR example of restriction endonic cleavage. Third step solo separation of DNA. जे DNA टा छोटे छोटे पीसे केटे दे चुके कि restriction endonic cleavage से DNA पीस गुले के बारे का separation of fragmented DNA by gel electrophoresis. जेल इलेक्ट्रोफोरेसिस पद्धति से डीएनए टा डीएनए गुलो के अलग करा हुआ है. इखने एगारोस एगा एगारोस जेल इलेक्ट एगा जीए एगारोस जेल यूज करा हुआ है. ये छाराओ हम जाने ग्रेसिलेरिया जिलाडियम प्रभृति एलगी थेके विभिन्न जेल पाव जाए से जेलगुलो यूज करा हुआ. चार नम्बर स्टेप हलो कन्वर्शन अफ डबल स्टैंडर्ड डीएनए इंटू सिंगल स्टैंडर्ड डीएनए by using sodium hydroxide or alkaline solution. Panch number step solo transferring of single stranded DNA into a permanent paper into a nitrocellulose paper jake bola hoyche nylon paper o bola hoy by kon process very very important by southern blotting technique. साधन ब्लॉटिंग टेक्निक के पद्धति सहजे डीएनए के ब्लॉट करा हुआ है. डीएनए के ब्लॉट करा हुआ है. एमसीक्यू ऐसे कौन पद्धति सहजे डीएनए के नाइट्रोसेल्युलोज पेपर पे ब्लॉट करा हुआ है. साधन ब्लॉटिंग टेक्निक. आरएनए के ब्लॉट करा जनो नॉर्दर्न ब्लॉटिंग. प्रोटीन के ब्लॉट करा जनो वेस्टर्न ब्लॉटिंग टेक्निक. तारपरे की करा हुआ है hybridization. Hybridization करा हुआ है. यानी कि यूज करा हुआ है using radioactive level proof. किसे जन hybridization करा हुआ है to find out VNTR or STR variable number of tandem repeats or short tandem repeats के खुजे पावर जन्नो hybridization करा हुआ है. Last steps auto radio graphy. पहले इधर लो overall steps of DNA fingerprinting. फिर बोला हमारा छोभी आकरे प्रतिष्ठित स्टेप्स के घने एक्सप्लेन कर चाहिए. तो फर्स्ट स्टेप्स की चलो आइसोलेशन ऑफ डीएनए. तो डीएनए आइसोलेशन फ्रॉम सेल. डीएनए आइसोलेशन फ्रॉम सेल हमरा आगे जने चाहिए जे आरबीसी नॉट यूज्ड इन डीएनए फिंगरप्रिंटिंग बिकॉज़ आरबीसी
মধ্যে কোনো নিউক্লিয়াস নেই, নিউক্লিয়াস নেই মানে এখানে ডিএনএ নেই, তাহলে রক্তকণিকা হিসাবে কোন রক্তকণিকা দরকার? WBC, নিউট্রোফিল, ইউসিনোফিল, বেসোফিল, মনোসাইট, লিম্ফোসাইট, বাট নট RBC। এবং প্লেটলেটসও নিউক্লিয়াস বিহীন প্লেটলেটসও হয় না। তাহলে এই হলো একটা সেল, বা আরো সেলের উদাহরণ ছিল সিমেন্স মধ্যে থাকা স্পাম, ভ্যাজাইনাল ফ্লুইডের মধ্যে থাকা, ফিমেলের ক্ষেত্রে ভ্যাজাইনাল ফ্লুইডের মধ্যে থাকা স্পাম, বা ওভাম থেকে ওভাম, হেয়ার ফলিকল, স্কিন, বোন ইটিসি। তাহলে এটা হচ্ছে একটা সেল, এই সেল থেকে ফার্স্টে কী করা হবে, এই ডিএনএটাকে আইসোলেট করতে হবে, আইসোলেশন অফ ডিএনএ, ডিএনএটাকে ফার্স্টে আইসোলেট করা হলো। আইসোলেট করার পরে এই হলো ডিএনএ, এর মধ্যে থাকবে অসংখ্য ভিএনটিআর, এটি কী করা হবে ডাইজেস্ট উইথ আর ই দিয়ে ডাইজেস্ট অর কাট, কাটলে কী হবে দে আর এখন ছোট বড় পিসেরা, ছোট বড় পিস তারা কনভার্ট হয়ে যাবে। এরপরে কী করতে হবে, একে জেল ইলেকট্রোফোরেসিস করতে হবে, জেল ইলেকট্রোফোরেসিস। এটা সেট আপ এরকম যে এটা একটা এরকম মিডিয়াম থাকে হচ্ছে এগারো জেল, এখানে কয়েকটা ওয়েল বা কূপ খনন করা থাকে, এবং এই যে ডিএনএটাকে পেয়েছিল পিপেটের সাহায্যে, পিপেটের সাহায্যে এখানে দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, এর মধ্যে এরকম সেই ডিএনএগুলো আছে। জেল ইলেকট্রোফোরেসিস অর্থাৎ এখানে নেগেটিভ চার্জ থাকে, এখানে পজিটিভ চার্জ থাকে, এখানে মুভমেন্ট অফ ডিএনএ, ডিএনএটা মুভ করতে থাকে, এপাশে স্মলার ফ্র্যাগমেন্টগুলো থাকে, আর এপাশে যখন ইলেকট্রিক ফিল্ড চালনা করা হয় আর এপাশে উপরের দিকে থাকে লার্জ ফ্র্যাগমেন্টগুলো। অর্থাৎ আমরা দেখছি এখানে এখানে দিয়ে দেওয়া হয়েছে, এবার যেগুলো লার্জ ফ্র্যাগমেন্ট সেগুলো ধীরে ধীরে মুভ করতে থাকে, এগুলো ধরো লার্জ ফ্র্যাগমেন্টস, এগুলো লার্জ ফ্র্যাগমেন্ট, লার্জ ফ্র্যাগমেন্ট, লার্জ ফ্র্যাগমেন্ট, লার্জ ফ্র্যাগমেন্ট, লার্জ হচ্ছে স্মলার ফ্র্যাগমেন্টস, লার্জার ফ্র্যাগমেন্ট এর মুভ কি হয় স্লো, আর এরা ফাস্ট, কারণ এদের মলিকুলার রেট কম স্মলার ফ্র্যাগমেন্ট, আর মলিকুলার রেট বেশি, এই জন্য এরা ধীরে ধীরে মুভ করে। ডিএনএ ইজ নেগেটিভলি চার্জড, যখন এখানে এই জেল ইলেকট্রোফোরেসিস করা হয় তারা এরকম মুভ করতে থাকে, এই ফ্রম মাইনাস টু পজিটিভ চার্জ। এখানে একটা এমসিকিউ আছে, মুভমেন্ট অফ ফ্র্যাগমেন্ট, মুভমেন্ট অফ ফ্র্যাগমেন্ট ডিপেন্ড আপন সাইজ, সাইজ অনুসারে দেখো লার্জার ফ্র্যাগমেন্টগুলো ধীরে ধীরে মুভ করছে আর স্মলার ফ্র্যাগমেন্টগুলো
কুইক মুভ করে গেছে অর্থাৎ স্মলার ফ্র্যাগমেন্ট মুভ ফাস্ট গ্রেটার দেন লার্জার ফ্র্যাগমেন্টস এটা হচ্ছে জেল ইলেকট্রোফোরেসিসের সেটআপ এরপরে কি করা হয় পরের স্টেপস জেল ইলেকট্রোফোরেসিস করার পরে এটা যদি এক হয় এটা দুই এটা তিন জেল ইলেকট্রোফোরেসিস চারে হবে কি এর মধ্যে সোডিয়াম হাইড্রোক্সাইড এটা তো ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ ছিল এই যে ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ ছিল এরা এই ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ ছিল এরা ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ দিস ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ আর কনভার্টেড ইনটু সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ তাহলে ডিএস ডিএনএ এদেরকে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে ট্রিট করলে দে আর কনভার্টেড ইনটু সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ তাহলে এর মধ্যে আমরা এবার কী দিয়ে দেবো সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে এটাকে ট্রিট করতে হবে সোডিয়াম হাইড্রোক্সাইড এসে গেলে এই ডাবল স্ট্যান্ডার্ড ডিএনএ মধ্যে এক একটা স্ট্র্যান্ড কি হয়ে যাবে ডিগ্রেড হয়ে যাবে অর্থাৎ সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএতে কনভার্ট হয়ে গেল সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএতে কনভার্ট হয়ে গেল পাঁচ নম্বর সাউদার্ন ব্লটিং সাউদার্ন ব্লটিং অর্থাৎ জেল ইজ নট এ পারমানেন্ট মিডিয়াম টু ব্লট দ্য ডিএনএ সেই জন্য কী হয় এই ডিএনএটাকে পারমানেন্টলি ব্লট করার জন্য একটা টেকনিক আছে যাকে বলা হয় সাউদার্ন ব্লটিং সাউদার্ন ব্লটিং টেকনিকের মাধ্যমে ডিএনএকে ব্লট করা হয় অর্থাৎ এই একটা সেটআপ দেখানো হচ্ছে এরকম এটা হচ্ছে যে একটা নাইট্রোসেলুলোজ পেপার এই নাইট্রোসেলুলোজ পেপারের উপরে এই এগারো জেলটাকে এই যে সাপোজ এটা একটা নাইট্রোসেলুলোজ পেপার এই নাইট্রোসেলুলোজ পেপারটাকে কী করা হয় এই এগারো জেলের উপরে দিয়ে দেওয়া হয় এবং দিয়ে দেওয়ার পরে এখানে একটা ভারী জিনিস চাপানো থাকে ওয়েট দেওয়া হয় এবং তাহলে এটা হলো কি যে এগারো জেল আর এটা হচ্ছে কি নাইট্রো সেলুলোজ পেপার যার মধ্যে এই ডিএনএটার কি আসবে ছাপ চলে আসবে নাইট্রো সেলুলোজ পেপারে বা একে নাইলন পেপারে বলা হয় ডিএনএকে ব্লট করার জন্য এই সাধারণ ব্লটিং টেকনিক এটা কীরকম টেকনিক একটা যে জেল ইজ নট এ পারমানেন্ট মিডিয়াম টু ব্লট দ্য ডিএনএ এই ডিএনএটাকে ব্লট করার জন্য একটা পেপার ইউজ করা হয় এটা সিনথেটিক পেপার সেই সিনথেটিক পেপার নাম কি নাইট্রোসেলুলোজ পেপার আর নাইলন পেপার এই নাইলন পেপারের মধ্যে এই ডিএনএটার ছাপ চলে আসে যে ডিএনএটার ছাপটা আসবে সেগুলো কীরকম ছাপ আসবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড এরকম আছে তাহলে এই জায়গাটা ছবিটা আমি যদি এখানে মুছে দিই এরকম করে তাহলে এরকম এটাকে আমি ধরে নিচ্ছি কি নাইট্রোসেলুলোজ পেপার এবং নাইট্রোসেলুলোজ পেপারের মধ্যে এর ছাপ চলে এসেছে এটাকে আমরা ধরে নিচ্ছি আবার কি নাইট্রোসেলুলোজ পেপার এটাকে আর ভাববো না কি যে ইলেকট্রোফোরেসিস সেটআপ এটা হয়ে গেলো একটা নাইট্রোসেলুলোজ পেপার যার মধ্যে ডিএনএটার ছবি চলে এসেছে নাইট্রোসেলুলোজ পেপার কীরকম সেটআপ জেল এখানে কিছু বাফার সলিউশন থাকে তারপরে ওয়েট চাপানো থাকে এবং ওভারের নাইট রেখে দেওয়ার পরে এটা একটা ছাপ চলে আসে নাইট্রোসেলুলোজ পেপারে তো দিস ইজ এ নাইট্রোসেলুলোজ পেপার এনসিপি নাইট্রোসেলুলোজ পেপার এরপরে কী করা হয় হাইব্রিডাইজেশন কেন করা হয় টু ফাইন্ড আউট ভিএনটিআর অর এসটিআর এখানে হাইব্রিডাইজেশন টেকনিকে কি ইউজ করা হয় বাই ইউজিং টু ফাইন্ড আউট ভিএনটিআর বাই ইউজিং
রেডিও অ্যাক্টিভ লেভেল প্রুভ, রেডিও অ্যাক্টিভ লেভেল প্রুভ। কোয়েশ্চন আছে প্রুভ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রুভ হচ্ছে যে এক কথায় রেডিও অ্যাক্টিভ লেভেল সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ হুইচ সিকোয়েন্স আর নোন, যার সিকোয়েন্সটা জানা, হুইচ সিকোয়েন্স ইজ নোন টু আস, ইট ইজ কমপ্লিমেন্টারি, এটা পরিপূরক, ইট ইজ কমপ্লিমেন্টারি টু এস এস ডিএনএ অর ভি এন টিআর অর এস টিআর এর সাথে এটা কি পরিপূরক। এক কথায় প্রুভ কি, এক নম্বরে থাকে প্রুভ হচ্ছে যে রেডিও অ্যাক্টিভ লেভেল সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ, যেটা সাধারণ ব্লটিং টেকনিকে হাইব্রিডাইজেশন স্টেপে ইউজ করা হয় বা মডার্নে রিসেন্ট ভেরিয়াস টাইপস অফ প্রুভ আর ইউজ P53 রেডিও অ্যাক্টিভ প্রুভ, ETCR রেডিও প্রুভ। তাহলে এর মধ্যে প্রুভ ইউজ করে দেওয়া হয়, তাহলে এখানে এবার স্টেপস কী হবে, এবার একটা সিকোয়েন্স করাচ্ছি কি আমরা এখানে, এটা হচ্ছে যে প্রুভ আর এটা হচ্ছে যে সাপোজ এটা হচ্ছে যে ভিএন, সাপোজ এখানে ভালো করে বোঝানোর জন্য এটা হচ্ছে যে আমাদের VNTR আর STR, এটা এক দুই এ টি জি সি সি জি এ টি এগুলো সব এখানে আছে, আর এইটা হচ্ছে যে কি আমাদের VNTR প্রুভ, রেডিও অ্যাক্টিভ লেভেল প্রুভ। কি থাকলে এ এ সি জি সি সি টি এ টি টি, অর্থাৎ এখানে প্রুভ অ্যাড করা হচ্ছে, যেখানে যেখানে এই সিকোয়েন্স পাবে সে কী করে প্রুভটা কী করবে ওখানে যে বাইন্ড করে যাবে, ধরো এখানে এ প্রুভ পেয়েছে কমপ্লিমেন্টারি সিকোয়েন্স পেয়েছে সেখানে যে বাইন্ড করে গেছে, যেখানে যেখানে পেয়েছে সেখানে সেখানে এ বাইন্ড করে গেছে। তাহলে এইটা হচ্ছে যে আমাদের VNTR, আর লালটা হচ্ছে যেখানে বোঝানোর জন্য প্রুভ, এই দুজনকে এক করতে বলা হবে কি তাহলে হাইব্রিড, নাম স্টেপসটার নাম হয়ে গেল কি হাইব্রিডাইজেশন, টু ফাইন্ড আউট VNTR এই ক্রোমোজোমের মধ্যে কোনটা VNTR সেটা খুঁজে পাওয়ার জন্য আমরা কি ইউজ করি রেডিও অ্যাক্টিভ লেভেল প্রুভ, যে যার সিকোয়েন্সটা আগে থেকেই জানা, যেটা কমপ্লিমেন্টারি হবে সিঙ্গেল স্ট্যান্ডার্ড ডিএনএ আর VNTR তার সাথে যুক্ত হয়ে যাবে। এবার রেডিও অ্যাক্টিভ লেভেল প্রুভ যখন যুক্ত হয়ে যায় এই প্রুভ কোথায় কোথায় বাইন্ড করেছে সেটা খুঁজে পাওয়ার জন্য আমরা আরেকটা স্টেপস করি, সেই স্টেপসটার নাম কি পাঁচ লাস্ট স্টেপস, দ্যাট ইজ অটো রেডিও গ্রাফি, অটো রেডিও গ্রাফি। হোয়াই ডু অটো রেডিওগ্রাফি প্রোব, যেটা ছিল প্রোব প্রোব কোথায় কোথায় বাইন্ড করেছে, ইন হোয়ার দ্য প্লেস দ্য প্রোব আর বাইন্ডিং, কোথায় কোথায় প্রুভ বাইন্ড করেছে, টু ফাইন্ড আউট
दिस उइडो ऑटो रेडियोग्राफी प्रोब कोथाय कोथाय बाइन करेछे सेटा खुजे पावार जोन्नो आमरा कि करी ऑटो रेडियोग्राफी जेखाने जेखाने प्रोब बाइन करबे सेखाने सेखाने ऑटो रेडियोग्राफी प्लेटे डार्क स्पॉट आसबे তাহলে এটা আমরা লিখি আবার যেখানে যেখানে প্রোব বাইন্ড করবে যেখানে যেখানে প্রোব বাইন্ড করবে সেখানে সেখানে অটো রেডিওগ্রাফি প্লেটে ডার্ক স্পট আসবে অর্থাৎ এই জায়গাগুলো বাইন্ড করেছে এই জায়গা যেখানে যেখানে বাইন্ড করবে সেখানে সেখানে কি হবে অটো রেডিওগ্রাফি প্লেট ফেললে বা এক্স রে পাঠিয়ে দেখলে সেখানে সেখানে ডার্ক স্পট আসবে যেগুলোকে দেখতে কি ইট লুকস লাইক বারকোড বারকোডগুলো কীরকম দেখতে হয় অর্থাৎ এরকম একটা বারকোড লাইক স্ট্রাকচার যে বারকোডের মতো দেখতে লাগে দিস ইজ এ বারকোড বারকোড লাইক স্ট্রাকচার তো এই লাইনটা লেখো ডার্ক ব্যান্ডস অন এক্স রে ফ্রেম ডার্ক ব্যান্ডস অন এক্স রে ফ্রেম শো ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং অফ অ্যান ইন্ডিভিজুয়ালস ডার্ক bands on x-ray film by x-ray plate so DNA fingerprinting of an individuals so this is the steps of DNA fingerprinting so first thing ki holo DNA ke isolate kora hoy isolation korar pore tar poriman jodi kom thake tale PCR technique er sahaje shetake amplify othoba bibordhito kora hoy DNA poriman ke তারপরে রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস এনজাইম দিয়ে ডিএনএকে ছোটো ছোটো পিসে কাটা হয় কাটার সময় কিছু স্মল ফ্র্যাগমেন্ট হয় কিছু লার্জ ফ্র্যাগমেন্ট হয় সেই জন্য জেল ইলেকট্রোফোরেসিস পদ্ধতিতে স্মলার এবং লার্জার ফ্র্যাগমেন্টকে সুসজ্জিত করা হয় তাহলে যখন জেল ইলেকট্রোফোরেসিস করা হয় ডিএনএ যেহেতু নেগেটিভলি চার্জ সেই জন্য দেই মুভ টু পজিটিভ চার্জ এখানে মুভমেন্ট হয় স্মলার ফ্র্যাগমেন্টের আগে তারপরে লার্জার ফ্র্যাগমেন্ট স্মলার ফ্র্যাগমেন্ট মুভ ফার্স্ট তাহলে এখানে এমসিকিউ একটা দিয়েছিলাম না আমরা এমসিকিউতে আসবো ডিউরিং ডিএনএ ফিঙ্গার প্রিন্টিং ফ্র্যাগমেন্টস আর অ্যারেঞ্জড অ্যাকর্ডিং টু দেয়ার সাইজ অনুসারে তারা সজ্জিত হয় স্মলার ফ্র্যাগমেন্টসগুলো আগে যায় এবং লার্জার ফ্র্যাগমেন্টগুলো ধীরে ধীরে যায় কারণ মলার ফ্র্যাগমেন্টস মলিকুলার কম সেই জন্য আগে তারা মুভ করে গেছে লার্জার ফ্র্যাগমেন্টের মলিকুলার বেশি সেই জন্য তারা ধীরে ধীরে মুভ করতে থাকে এরপরে কী করা হয় সোডিয়াম হাইড্রোক্সাইড সলিউশনের সাহায্যে ডবল স্ট্র্যান্ডেড ডিএনএকে কনভার্ট করা হয় সিঙ্গেল স্ট্র্যান্ডেড ডিএনএতে তারপরে কী করা হয় সাধারণ ব্লটিং টেকনিকের সাহায্যে আমরা ডিএনএকে ব্লট করে নিই একটা পেপারে নাইট্রোসেলুলোজ পেপারে কারণ এগারো জুল ইজ নট এ পারমানেন্ট মিডিয়াম টু ব্লট দ্য ডিএনএ সেই জন্য সাধারণ ব্লটিং টেকনিকের সাহায্যে আমরা ডিএনএকে নাইট্রোসেলুলোজ পেপারে ব্লট করে নিই তারপরে হাইব্রিডাইজেশন টেকনিক অর্থাৎ রেডিওঅ্যাক্টিভ লেভেল ইউজ করে সিঙ্গেল স্ট্র্যান্ডের ডিএনএকে কনভার্ট করে নেওয়া ডবল স্ট্র্যান্ডের ডিএনএ এবং টু ফাইন্ড আউট দ্য ভিএনটিআর এসটিআর আমরা সেই জন্য আমরা হাইব্রিডাইজেশন টেকনিক করি প্রোব কি রেডিওঅ্যাক্টিভ লেভেল সিঙ্গেল স্ট্র্যান্ডের ডিএনএ যার সিকোয়েন্স আমাদের কাছে জানা দিজ আর কমপ্লিমেন্টারি টু ভিএনটিআর ওর এসটিআর তারপরে অটো রেডিওগ্রাফি প্রোব কোথায় কোথায় বাইন্ড করেছে সেটা খুঁজে পাওয়ার জন্য আমরা অটো রেডিওগ্রাফি করি অটো তারপরে বলা হয়েছে যে যেখানে যেখানে প্রোব বাইন্ড করবে সেখানে সেখানে এক্স রে প্লেটের উপরে ডার্ক স্পটস করবে এক্স রে ফিল্ম শোজ দ্য ডিএনএ ফিঙ্গারপ্রিন্টস অফ অ্যান ইন্ডিভিজুয়ালস সো দিস ইজ দ্য স্টেপস এরপরে আমরা কিছু তাহলে আমাদের এখানে জানতে হবে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের এইচএসএ যেটা আছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের মূল নীতি কী এর অ্যাপ্লিকেশান কী প্রসেস এখনও এইচএসএ আসেনি এটা আমরা জেনে রাখি স্টেপ বাই স্টেপস ওই যে সাতটা বা আটটা স্টেপস এটা সিকোয়েন্স আমরা মনে রাখি
এরপরে আমরা কিছু এক্সট্রা তথ্য এখানে ইনক্লুড করা হচ্ছে দেখে নেব। তো এখানে বলেছি টাইপস অফ ব্লটিং টেকনিক, কীভাবে আমরা ব্লটিং টেকনিককে বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। সাপোজ দিস ইজ সাউদার্ন ব্লটিং, সাউদার্ন মানে কি দক্ষিণ, DAKHSIN, সাউথ মানে দক্ষিণ বা দক্ষিণ। সাউদার্ন এটি একজন সায়েন্টিস্ট, সাউদার্ন তার নামানুসারে নামে সাউদার্ন ব্লটিং। সাউদার্ন মিন্স সাউথ, সাউথ মিন্স এখানে কি দক্ষিণ, দক্ষিণের ফার্স্ট ওয়ার্ড কি ডিএনএ, তাহলে সাউদার্ন ব্লটিং এর সাহায্যে আমরা ডিএনএ কে ব্লট করি। সাউদার্ন ব্লটিং এর সাহায্যে আমরা ডিএনএ কে কোনো কালচার মিডিয়ামে ডিএনএ কে ব্লট করতে পারি। আবার সাউদার্নের পরে এপাশে কে আছে, আবার সাউদার্নের উল্টো দক্ষিণ, নর্দার্ন ব্লটিং, নর্দার্ন অর্থাৎ উত্তর, হিন্দিতে যদি আমরা বলি উত্তর, UTTAR, তাহলে এর আমরা ফার্স্ট ওয়ার্ড ধরেছিলাম, বাট ঠিক বিপরীতভাবে এর আমরা লাস্ট ওয়ার্ড ধরব। উত্তরের লাস্ট ওয়ার্ড কি আর, তাহলে আরএনএ কে ব্লট করা হয় কোন ব্লটিংয়ের সাহায্যে, না নর্দার্ন ব্লটিংয়ের সাহায্যে। এরপরে কে আছে ওয়েস্টার্ন ব্লটিং, ওয়েস্টার্ন ব্লটিং, ওয়েস্টার্ন মানে কি পশ্চিম, তাহলে নর্দার্ন একজন সায়েন্টিস্ট, সাউদার্ন একজন সায়েন্টিস্ট, ওয়েস্টার্ন একজন সায়েন্টিস্ট। ওয়েস্টার্ন ব্লটিং, তাহলে ওয়েস্টার্ন মানে ওয়েস্ট মানে পশ্চিম, পশ্চিমের ফার্স্ট ওয়ার্ড কি আবার পি, প্রোটিন কে ব্লট করি। অর্থাৎ যেমন ওয়েস্টার্ন ব্লটিং এর সাহায্যে আমরা HIV টেস্ট করা হয় বা হেপাটাইটিস বি টেস্ট করা হয় ওয়েস্টার্ন ব্লটিং, এটা হচ্ছে যে কি কনফার্মেটিভ টেস্ট অফ এইডস, এইডস এর কনফার্মেটিভ টেস্ট হলো ওয়েস্টার্ন ব্লটিং। প্রাইমারি টেস্ট আমরা জেনেছি এলাইজা এনজাইলিং ইমিউনোসর্বেন্ট এসে, আর কি রয়ে গেল, আর কোন দিক রয়ে গেল, না ইস্টার্ন, ইস্টার্ন বলে কোনো সায়েন্টিস্ট নেই, সেই জন্য ইস্টার্ন ব্লটিংও নেই। তাহলে সাউদার্ন ব্লটিং, নর্দার্ন ব্লটিং, ওয়েস্টার্ন ব্লটিং, ইস্টার্ন বলে ব্লটিং কোনো নেই। তাহলে এটা মনে রাখি কোন ব্লটিংয়ের সাহায্যে কাকে ব্লট করা হয়। তো এখানে একটা অ্যাপ্লিকেশন দেখানো হয়েছে ডিএনএ ফিঙ্গার প্রিন্টিংয়ের। সাপোজ এটা ভিকটিম, আক্রান্ত ব্যক্তি বা এই ব্যক্তিটা মারা গেছে, তো এই ব্যক্তির পরিবার থেকে ক্লেম হয়েছে কি যে ক্লেম করেছে কি ইন্ডিভিজুয়াল বি, একজন ব্যক্তি ইন্ডিভিজুয়াল বি সি কে মেরেছে, অর্থাৎ সি পার্সনটা কিল বাই বি, বাট বি কি করছে, ক্লেম করছে কি না, ও বলছে কি আমি কালপ্রিট বা আমি দোষী নয়, আমি নির্দোষ, সে ক্লেম করছে কার উপরে, উপরে বা এর উপরে। এ বলছে না আমি সি কে মারেনি, আবার সি পরিবারের লোক বলছে যে বি তাদের পরিবারের মেম্বারকে মেরেছে। তো এখানে কিভাবে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের মাধ্যমে কালপ্রিটকে খুঁজে পাওয়া যেতে পারে, তো সায়েন্টিস্টরা বা রিসার্চ পলিসির ল্যাবে কী করা হয় না, ইন্ডিভিজুয়ালস এ থেকে, ইন্ডিভিজুয়ালস এ থেকে, ইন্ডিভিজুয়ালসের এ থেকে সেল
सेल के থেকে ডিএনএ রেখে নিয়ে ফিঙ্গারপ্রিন্টিং করা হয়। ইন্ডিভিজুয়াল বি এর সেল থেকে ডিএনএ নিয়ে ফিঙ্গারপ্রিন্ট করা হয়, আর ইন্ডিভিজুয়াল সি থেকে, এখানে তো মারা গেছে, এবার কে মেরেছে, তো সাপোজ এখানে খুঁজে পাওয়ার জন্য যখন জানা নেই কে কে মেরেছে, এ যখন আক্রান্ত ছিল, এই আক্রান্ত বা যখন অ্যাফেক্টেড হচ্ছিল, এই আক্রান্ত ব্যক্তি কি করছিল, না ইন্ডিভিজুয়ালস যে ইন্ডিভিজুয়ালস মারছিল এখন জানা নেই, তার দেহ থেকে অ্যাটাক করার সময় সে তার হেয়ার ফলিকল বা স্কিন নেল দিয়ে স্কিন তুলে নিয়েছে, বা কোনো আক্রান্ত হওয়ার সময় আক্রান্ত এই কালপ্রিটের ব্লাড বা রক্তাক্ত হয়েছে, তাহলে সেখান থেকে কার থেকে আক্রান্ত হয়েছে, ইন্ডিভিজুয়াল সি ধরে নাও এ থেকে বা বি থেকে, যার দেহ থেকে ওর দেহে কিছুটা রক্ত লেগে গেছে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির গায়ে এ কিংবা বি রক্ত লেগে গেছে, তো সায়েন্টিস্টরা কী করলো, ওই রক্ত থেকে তাহলে ভিকটিম যখন আক্রান্ত হচ্ছিল সেই ভিকটিমের দেহে কালপ্রিট, এখানে আমাদের জানা নেই কালপ্রিট এ না বি, কালপ্রিট এর কি থেকে গেছে, ব্লাড, সে ব্লাড সেল থেকে গেছে, বা কোনো হেয়ার ফলিকল থেকে গেছে, বা কিছু যদি রেপ কেস হয় তাহলে রেপ কেস হলে সিমেন থেকে গেছে, বা কিছু নমুনা হয়তো সি দেহে চলে গেছে, তাহলে সি থেকেও ডিএনএ, সি ভিকটিমের থেকে বি বা এ কিছু নমুনা পাওয়া গেছে, সে নমুনা হিসাবে এইগুলো পাওয়া গেছে, তো এখানে খুঁজে দেখা হবে সি ব্যক্তিটাকে কে মেরেছে, এ না বি, তো এখানে আমরা দেখব তাহলে এ থেকে বি থেকে আমরা এখানে সেল নিয়েছি, তো সেল নিলে আমরা এখানে দু তিনটে ক্রোমোজোমে দেখেছি, সমস্ত ক্রোমোজোমে থাকে একটা সেলের মধ্যে 46টা ক্রোমোজোম, এখানে 7, 2, 16 অটোজোমকে রিপ্রেজেন্ট করে দেখানো হয়েছে, এবং এই যে ব্লকগুলো দেখানো হয়েছে ডট ডট করে এরকম যে ব্লক, এই যে ব্লকগুলো, দিস ব্লক ইন্ডিকেটস দ্যাট, দিস ব্লক ইন্ডিকেটস দ্যাট ডিএনএ সিকোয়েন্সেস হুইচ রিপিটেড এ ফিক্সড নাম্বার অফ টাইমস, দিস ব্লকস এখানে আছে 3টে ব্লকস, এখানে আছে 4টে ব্লকস, আবার সেকেন্ড ক্রোমোজোমে এই ব্লকসগুলো কি ইন্ডিকেটস করছে, দিস ব্লকস ইন্ডিকেট দ্য ডিএনএ সিকোয়েন্স, দিস ব্লকস ইন্ডিকেট দ্যাট ডিএনএ সিকোয়েন্স হুইচ রিপিটেড এ ফিক্সড নাম্বার অফ টাইমস, অর্থাৎ সেগুলো সেই ভি এন টি আর আসলে, অর্থাৎ ইচ ব্লক কন্টেন ইচ ব্লক কন্টেন ডিফারেন্ট ইয়ার ই এন টি ডিফারেন্ট কপি নাম্বার অফ ভি এন টি আর, তাহলে এটা লেখো দিস ব্লকস ইন্ডিকেট দ্যাট ডিএনএ সিকোয়েন্স হুইচ কন্টেন দিস ব্লকস ইন্ডিকেট দ্যাট ডিএনএ সিকোয়েন্স হুইচ রিপিটেড ফিক্সড নাম্বার অফ টাইমস, বা কন্টেন্ট ডিফারেন্ট কপি নাম্বার অফ ভি এন টি আর, অর্থাৎ এই ব্লকগুলো ডিফারেন্ট নাম্বার অফ কপি নাম্বার, অর্থাৎ এরকম একটা সিকোয়েন্স এ টি জি সি সি জি এ, অর্থাৎ এই সিকোয়েন্সটা 7 নম্বর অটোজোমের প্যারেন্টাল ক্রোমোজোমের কভার আছে 3 বার আছে, আবার ম্যাটারনাল ক্রোমোজোমে কভার আছে এখানে 4 বার আছে, ইন্ডিভিজুয়ালস এর প্যারেন্টাল এবং ম্যাটারনাল ক্রোমোজোম, ইন্ডিভিজুয়ালস এ এর
সেকেন্ড ক্রোমোজোমে কটা আছে ওই সিকোয়েন্স, এরকম সিকোয়েন্স আটটা আছে, আবার এখানে কটা আছে সাতটা আছে, এখানে পাঁচটা আছে, এখানে দশটা আছে, এই ব্লকসগুলো, তাহলে দিস ব্লকস ভালো করে মনে রাখতে হবে, দিস ব্লকস ইন্ডিকেট দ্যাট সিকোয়েন্স হুইচ রিপিটেড ফিক্স নাম্বার অফ টাইমস। এটা একটা VMTR বলেছি, কন্টেন ইচ ক্রোমোজোম কন্টেন ডিফারেন্ট কপি অফ কপি নাম্বার অফ VMTR। এই সিকোয়েন্সটা সাত নম্বর ক্রোমোজোমে তিনবার আছে, হোমোলোগাস ক্রোমোজোমের একটাতে তিনবার, একটাতে চারবার, সেকেন্ড ক্রোমোজোমে একবার আটবার আছে, একবার সাতবার আছে, ষোলোতম অটোজোমে একবার পাঁচবার আছে, একবার দশবার আছে। অন্যভাবে ইন্ডিভিজুয়ালস বি এর ডিএনএ সেভেন্থ অটোজোমে ওই সিকোয়েন্সটা এখানে বা আলাদা কোনো সিকোয়েন্স, সেটা এগারোবার আছে, চারবার আছে, আটবার আছে, সাতবার আছে, পাঁচবার আছে, দুবার আছে, ডিফারেন্ট ক্রোমোজোমে ওই সিকোয়েন্সটা ডিফারেন্স নাম্বারে আছে। এবার ইন্ডিভিজুয়ালস সি, ইন্ডিভিজুয়াল সি এর ইন্ডিভিজুয়াল সি, এখানে আমার ছিল এ, এটা ছিল বি, এটা আক্রান্ত, আর ইন্ডিভিজুয়াল সি এর সির এটা কি করা হয়েছে, ইন্ডিভিজুয়াল এ বি ইন্ডিভিজুয়ালস, এটা আমরা যেটা দেখলাম এটা ইন্ডিভিজুয়ালস এ এর রিপিটেটিভ সিকোয়েন্স, আর এটা ইন্ডিভিজুয়ালস বি এর কিছু ভিএনটিআর সিকোয়েন্স, আর এটা হচ্ছে যে কি ডিএনএ ফর ইন্ডিভিজুয়াল সি, অর্থাৎ এটা সেই ভিকটিমের ডিএনএ নয়, অর্থাৎ সিকে কে মেরেছে এটা বলেছে ডিএনএ ফ্রম ক্রাইম সেন সি, অর্থাৎ এটা এইটা কার ডিএনএ, অর্থাৎ এই যে আক্রান্ত হয়েছে এই আক্রান্ত দেহ থেকে যে ডিএনএটা পাওয়া গেছে সেটা কার, এ না বি, এই জন্য বলছে ডিএনএ ফ্রম ক্রাইম সেন, ডিএনএ ফর ক্রাইম সেন সি, অর্থাৎ আসলে এটা সি এর ডিএনএ নয়, সি যে আক্রান্ত হয়েছে সিকে কে মেরেছে সেটা খুঁজে পাওয়ার জন্য এর দিয়ে এই যে ব্লাড সেল কি করেছিল কালপ্রিটের দেহ থেকে নেল দিয়ে নেল দিয়ে বা কোনো কারণে ব্লাড সেল পড়ে গেছে এই ভিকটিমকে মারার এ করার সময়, ভিকটিমকে আক্রমণ ভিকটিম তখন কী হয়েছিল মারা যাচ্ছিল তখন, বা ভিকটিম কোনো কারণে এ বা বি থেকে ডিএনএটা চলে গেছে, সে রেপ কেসের সময় সিমেনের মাধ্যমে চলে গেছে, তো ডিএনএ ফ্রম ক্রাইম সেন্স। এবার খুঁজে দেখবো এই সি ব্যক্তিটাকে কে মেরেছে, এ না বি, তো এইভাবে কী করা হয়, ডিফারেন্ট অটো রেডিওগ্রাফিক প্লেট আসবে এরকম করে, আমরা এবার দেখবো অটো রেডিওগ্রাফিক প্লেট এই জায়গাটায় আমরা বানানোর চেষ্টা করছি। তো এতক্ষণ আমরা কি দেখলাম যে এটা ইন্ডিভিজুয়ালস এ এর ডিএনএ এবং এটা ইন্ডিভিজুয়ালস এ এর এগুলো এক একটা কি ভিএনটিআর, আর এটা ইন্ডিভিজুয়ালস বি এর ডিএনএ এর ভিএনটিআর, আর ডিএনএ ফ্রম ক্রাইম সেন্স এটা এর ভিএনটিআর, অর্থাৎ এগুলো কি এগুলো বলে দিচ্ছে যে এগুলো একটু আগে বলেছিলাম নাম্বার অফ টেন্ডেম রিপিটস বা দিস ব্লকস ইন্ডিকেট দিস ব্লকস ইন্ডিকেট দ্যাট ডিএনএ সিকোয়েন্স হুইচ রিপিটেড ফিক্স নাম্বার অফ টাইম, দিস ব্লকস ইন্ডিকেটস দ্যাট রিপিটেড সিকোয়েন্স হুইচ রিপিটেড ফিক্সড নাম্বার অফ টাইমস, বা এগুলোকে বলা হয়েছিল কি কপি নাম্বার অফ ভিএনটিআর, ভিএনটিআরের কপি নাম্বার। এবার যখন এক্স রে প্লেট করা হলো তো এরকম ছবি এসে গেছে, অর্থাৎ এটা হচ্ছে যে ইন্ডিভিজুয়ালস এ এর এক্স রে প্লেট, আর এটা ইন্ডিভিজুয়ালস বি এর এক্স রে প্লেট, আর ইন্ডিভিজুয়ালস সি নয় ডিএনএ ফ্রম ক্রাইম সেন্স, অর্থাৎ ইন্ডিভিজুয়ালস এ
ইন্ডিভিজুয়ালস বি এবং ইন্ডিভিজুয়ালস সি, এই যে এ সি বি, অর্থাৎ এখানে এই যে ভিকটিম আক্রান্ত ব্যক্তিটা অর্থাৎ যে মারা গেছে, তো এই ভিকটিমটা এখানে কার দ্বারা অর্থাৎ কে একে মেরেছে, এ না বি? তো কি করা হয়েছে, এর থেকে ডিএনএ নিয়ে এক্সরে প্লেট বানানো হয়েছে, বি থেকে ডিএনএ নিয়ে এক্সপ্লেট প্লেট বানানো হয়েছে, এবং সি থেকে এখানে ডিএনএ নেওয়া হয়নি। সিকে কে আক্রান্ত কে মেরেছে সেই জন্য খোঁজার জন্য নিশ্চয়ই সির কাছে এর থেকে কিছু ডিএনএ যেতে পারে বা বি থেকে কিছু ডিএনএ যেতে পারে, বা যখন এ আক্রান্ত হচ্ছিল বি থেকে যে হেয়ার ফলিকল বা কোনো রেপ কেসে সিমেন বা স্পার্ম চলে সিমেন চলে গেছে, সিমেনের মধ্যে স্পার্ম চলে গেছে, স্পার্মের মধ্যে নিউক্লিয়াস আছে, তো এই ভিকটিম থেকে কিছু স্যাম্পেল পাওয়া গেছিলো বা নমুনা, সেটা এ না বি সেটা খুঁজে দেখতে হচ্ছে এখানে। তো এটা হচ্ছে যে ডিএনএ ফ্রম ক্রাইসিস এক্সরে প্লেট, অর্থাৎ এই ভিএমটিআরগুলো এরকম সজ্জিত হয়ে গেছে, অ্যাম্পলিফাইড রিপিট সেপারেটেড বাই জেল ইলেকট্রোফোরেসিস বাই সাইজ, সাইজ অনুসারে এরা আলাদা হয়ে গেছে। এখানে দেখো ডিএনএ ফ্রম ইন্ডিভিজুয়ালস এ, ইন্ডিভিজুয়ালস এ এর এখানে কী আছে, যে কপি নাম্বার 16তম অটোসোমে 10টা আছে, এই জন্য এই 10-এর সোজা এই দাগটাকে দিয়েছি, আবার 16তম অটোসোমে ওই কপি নাম্বারটা কবার আছে এখানে 5 বার আছে, এই জন্য এই কালিতে এটাকে বোঝানো হয়েছে, এটা 16তম অটোসোমে। আবার এই সবুজ কালি দিয়ে সেকেন্ড ক্রোমোজোমে ওই ভিএমটিআর বা কপি নাম্বারটা কবার আছে 8 বার আছে, এই জন্য 8-এর সোজা একটা দাগ পড়েছে, 7-এর সোজা এখানেও দাগ পড়ে, এটা 7। আবার 7তম অটোসোমে 4, এই যে 7তম অটোসোমে 4 এবং 7তম অটোসোমে আরেকটাতে কতবার আছে ওটা, ওই ভিএমটিআরটা 3 বার আছে। অন্যভাবে ইন্ডিভিজুয়ালস বি এর থেকে এরকম নেওয়া হয়েছে, ওই ভিএমটিআর কতবার আছে 11 বার, সেই জন্য 11 সোজা দাগ দেওয়া হয়েছে। আর তারপরে কি আছে, 8, তারপরে 7, 5, এই যে ব্লকসগুলো 5-এর সোজা দিয়েছি, 2 আছে, 2-এর সোজা দিয়েছি, এবং 4-এর সোজা আছে। এবার ডিএনএ ফ্রম ক্রাইম সেন্স থেকে যে ডিএনএটা পাওয়া গেছে সেটা এর সাথে মিলে যাচ্ছে না বির সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ ব্যান্ডিং প্যাটার্ন অফ ডিএনএ ইজ মিক্সড উইথ সি, অর্থাৎ এর সাথে দেখো মিলেনি, এখানে এখানে মিলে গেছে, এখানে এখানেও মিলে গেছে, এখানে মিলে গেছে, এখানে মিলে গেছে এই জায়গাটা, অর্থাৎ ম্যাক্সিমাম ব্যান্ডিং প্যাটার্ন মিক্সড উইথ বা ম্যাচেস উইথ ইন্ডিভিজুয়ালস বি, অর্থাৎ যে ক্রাইম সেন্স যে ক্রাইমটা করেছিল সেটা আসলে কার ডিএনএ ছিল, ইন্ডিভিজুয়ালস বি এর ডিএনএ ছিল, অর্থাৎ ইন্ডিভিজুয়ালস সি ইজ কিলড বাই ইন্ডিভিজুয়ালস বি। সো দিস ইজ দ্য অ্যাপ্লিকেশন অফ ভিএমটিআর প্যাটার্নিটি টেস্টও করা যায়, অ্যান্ড ক্রাইম সেন্স বিভিন্ন ক্রাইমের ইনভেস্টিগেশনের জন্য ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং করা হয়, এছাড়া ডিটারমাইনিং জেনেটিক অ্যান্ড বিভিন্ন রিসার্চে এটা ইউজড হয়, বিভিন্ন পপুলেশন অ্যান্ড জেনেটিক ডাইভার্সিটিতে এটা ইউজড হয়।